বন্ধুরা, আপনারা জানেন ভারতবর্ষে এখন করোনা দ্বিতীয় ঢেউ এসেছে। এই দ্বিতীয় ঢেউয়ের জন্য বেসামাল পুরো ভারতবর্ষ। এই দ্বিতীয় ঢেউয়ের জন্য রেল পরিষেবা কিছুটা রীতিমতো সংশয় তৈরি হয়েছে। যেমন হাওড়া ও শিয়ালদা ডিভিশনে প্রচুর চালক ও গার্ড আক্রান্ত হয়েছে, যার জেরে প্রচুর লোকাল ট্রেন ও বাতিল হয়েছে। সেই সংশয়কে আরো খানিকটা বাড়িয়ে দিল ভারতীয় রেল। একযোগে 40টি এক্সপ্রেস ট্রেন বাতিলের সিদ্ধান্ত নিল ভারতীয় রেল। তবে এই ট্রেনগুলি কোন কোন রাজ্য দিয়ে চলতো সেই সব বিস্তারিত বলবো আপনাদের এই ভিডিওটিতে। আপনি যদি না জেনে থাকেন তাহলে আমার এই পুরো ভিডিওটি দেখুন, আর আপনি একটি নতুন খবরের সন্ধান পাবেন। যদি এই নিউজটি বা টপিকটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এছাড়া পাশের বেল আইকন ঘন্টাটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দিন, কেননা এইরকম আপডেট আসা মুহূর্তেই সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। এছাড়া আপনি কোন রাজ্যের এক্সপ্রেস ট্রেন চলাচলের খবর পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কেননা আপনার কমেন্ট মোতাবেকই সেই ট্রেন চলাচলের খবর আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন নিয়ে যাওয়া যাক বা দেখানো যাক যে 40টি এক্সপ্রেস বাতিল হয়েছে, সেগুলি আপনাদের দেখায়। কোন ধাক্কা রেলপথে, একসঙ্গে বাতিল বহু ট্রেন। তাহলে চলুন আপনাদের আর একটু বিস্তারিত দেখায়। দেশ জুড়ে ভয়াবহ আকার নিচ্ছে কোভিড-19। এই পরিস্থিতি ট্রেন পরিষেবা চালু থাকা নিয়ে রীতিমতো সংশয় তৈরি হয়েছে। এই সংশয় আরো খানিকটা বাড়িয়ে দিল মঙ্গলবার একযোগে 40টি ট্রেন বাতিল করার সিদ্ধান্ত নিল ভারতীয় রেল। রেলের তরফে এক বিবৃতিতে দিয়ে জানানো হয়েছে, করোনার জেরে এই ট্রেনগুলির যাত্রী সংখ্যা এক ধাক্কায় অনেকটা কমেছে। কম যাত্রীর জেরে পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত এই 40টি ট্রেন পরিষেবা বন্ধ রাখা হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ক্যান্সেলেশন হয়েছে যে ট্রেনগুলি, সেই ট্রেনগুলি হচ্ছে প্রথমত 1 নম্বর 02109 CSMT থেকে MMR দিল্লি চলে 27/4/21 থেকে 10/5/2021 পর্যন্ত বাতিল থাকছে। 02110 MMR টু CSMT থেকে দিল্লি চলে, এছাড়া ডেটটিও দেখতে পাচ্ছেন। 3 নম্বর 02015 CSMT থেকে পুনে দিল্লি চলে 27/4/2021 থেকে 10/5/2021। 4 নম্বর 02016 পুনে থেকে CSMT থেকে দিল্লি চলে, এছাড়া ডেটটিও দেখতে পাচ্ছেন। 5 নম্বর 02113 থেকে পুনে থেকে NGP মন্ডে, ওয়েডনেসডে, স্যাটারডে 28/4/2021 থেকে 10/5/2021। 6 নম্বর 02114 NGP থেকে পুনে টুয়েসডে, ফ্রাইডে এবং সানডে 27 থেকে 9/5/21। 02189 CSMT থেকে NGP দিল্লি 28/4/21 থেকে 11/5/21। 8 নম্বর 02190 NGP থেকে CSMT দিল্লি 27/4/21 থেকে 10/5/21। 9 নম্বর 02207 CSMT থেকে LUR মন্ডে, টুয়েসডে, থার্সডে এবং সানডে 27/4/21 থেকে 10/5/21। 10 নম্বর 02208 LUR থেকে CSMT থেকে মন্ডে, টুয়েসডে, ওয়েডনেসডে, ফ্রাইডে 28/4/21 থেকে 11/5/21। 11 নম্বর 02115 CSMT থেকে SUR দিল্লি 28/4/21 থেকে 11/5/2021। 12 নম্বর 02116 SUR CSMT দিল্লি 27/4/2021 থেকে 11/5/2021। 13 নম্বর 01411 CSMT থেকে KOP দিল্লি 28/4/2021 থেকে 11/5/2021। 14 নম্বর 01412 KOP থেকে CSMT দিল্লি 27/4/2021 থেকে 10/5/2021। 15 নম্বর 02111 CSMT থেকে AMI দিল্লি 28/4/2021 থেকে 11/5/2021। 16 নম্বর 02112 AMI CSTM দিল্লি 27/4/2021 থেকে 10/5/2021। 17 নম্বর 02271 CSMT থেকে জে দিল্লি 27/4/2021 থেকে 10/5/2021। 18 নম্বর 02272 জে থেকে CSMT থেকে দিল্লি 28/4/2021 থেকে 11/5/2021। 19 নম্বর 02043 CSMT থেকে BIDR থেকে বুধবার, শুক্রবার এবং শনিবার 28/4/2021 থেকে 8/5/2021। 20 নম্বর 02004 BIDR থেকে CSMT থেকে থার্সডে, স্যাটারডে এবং সানডে 29/21 থেকে 9/5/2021। তবে এই ট্রেনগুলি বাতিলের ফলে এ রাজ্যে যাত্রীদের নতুন করে সমস্যা পড়ার কথা নয়, কারণ অধিকাংশ ট্রেনই বাতিল হয়েছে উত্তর পশ্চিম রেলে। এই ট্রেনগুলি একটিও পশ্চিমবঙ্গের মধ্যে পড়ছে না। এর মধ্যে কিছু ট্রেন আংশিক সময়ের জন্য বাতিল করা হলেও অধিকাংশ বাতিল করা হয়েছে পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত। প্রসঙ্গত, করোনা দ্বিতীয় ধাক্কা আঘাত হানার পরই শিয়ালদহ ও হাওড়ার ডিভিশনে বহু চালক এবং গার্ড আক্রান্ত হয়েছে,
যার জেরে এই দুই শাখাতে প্রচুর ট্রেন বাতিল করা হয়েছে, যার জেরে সমস্যায় পড়তে হচ্ছে নিত্যযাত্রীদের। এদিকে শিয়ালদহ ও হাওড়া শাখার পরপর বেশ কয়েকটি লোকাল ট্রেন বাতিল হওয়ায় যাত্রীর মধ্যে আতঙ্ক ছড়েছে। প্যাসেঞ্জার ট্রেন বন্ধ হয়ে যাবে এমন গুজব শোনা যাচ্ছে ইতিউতি। এরই মধ্যে উত্তর পশ্চিম রেলের 40টি ট্রেন বাতিলের খবর প্যাসেঞ্জারের ট্রেনে পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ায় জল্পনা আরো বাড়ালো। যদিও রেলের তরফে বারবার আশ্বস্ত করা হয়েছে কোনোভাবে ট্রেন পরিষেবা পুরোপুরি বন্ধ করা হচ্ছে না। গত রবিবার ও রেল বোর্ডের চেয়ারম্যান সুনীত শর্মা জানিয়েছেন, রেলকর্মীদের বড় অংশ কোভিড আক্রান্ত, তবুও রেল বন্ধ হবে না। এ নিয়ে কোনো রাজ্য এখনো পর্যন্ত কোনো বার্তা দেয়নি, ফলে পরিষেবা বন্ধের আশঙ্কা নেই। রেল মন্ত্রকের তরফে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে, প্যাসেঞ্জার ট্রেন কিংবা কোনো দূরপাল্লার ট্রেন বন্ধ হচ্ছে না, পরিষেবা স্বাভাবিকই থাকছে। বিশেষ কারণে কোথাও ট্রেন বাতিল হতে পারে, কিন্তু তা স্থায়ী সিদ্ধান্ত নয়। তাহলে আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন যে ট্রেনগুলিদের আপনাদের টাইম টেবিল বলে দেওয়া হয়েছে, কিন্তু রেলের তরফ থেকে আরো বলে দেওয়া হয়েছে যে পরবর্তী নোটিশ না আসা পর্যন্ত কোনো ট্রেন চলাচলের সম্ভাবনা নেই এই 40টি ট্রেন। তবে এই ট্রেনগুলি কবে চলবে বা পশ্চিমবঙ্গের বা ট্রেন বন্ধ হচ্ছে কিনা সেই সব খবর আপনি সর্বপ্রথম বা সবার আগে জানতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তবে আমার এই আপডেটটা আজকে এই পর্যন্তই ছিল।